বিভিন্ন গ্যারেজ থেকে চারটা মাল বের করে একটা বেল ক্লাস আসছে, একটা বেল তৈরি করছি, নতুন ব্যারিং দেওয়া দেখতে পাচ্ছি। বিভিন্ন জায়গা থেকে বেল ক্লাস গুলি আসে, বিভিন্ন অক্ষর থেকে আসে। অনেক সময় অক্ষর তালিকা চেনে না, এবার আমার নাম্বারটি জানে না, তার জন্য আমি চ্যানেলে কাজ করতে বিভিন্ন জায়গায় চলে যায়। ওরা হেরানো বলে বেরোনো করে আসলে তারা কাজ করতে পারে না, তারা কাজগুলি ধরলে তাদের কাজগুলি হয় না। মানুষ বিভিন্ন অর্থক মালিকগুলি তারা ভোগান্তি করে। এটা আমি নতুন ব্যারিং দেওয়া ওদের সেট করে রেখেছি। আজকে চারটা অলরেডি আসছে, চারটা মাল দিয়ে আমি নতুন ব্যারিং দিয়ে কাজ করে দিই এবং গ্যারান্টি সহ 1 বছর। একটা হচ্ছে রিপিট কাটছি, এটা রিপিট কাটছি, রিপিট আমি খোলাবো, রিপিট কাটছি খুলেছি, একটা খুলেছি, একটা ফিটিং করে দিচ্ছি। আপনারা বিভিন্ন ওয়ার্কশপ থেকে যারা জানেন না, আমার নাম্বারগুলি জানেন না, তাদের জন্য আমি চ্যানেলটা ছাড়ছি। বিভিন্ন ওয়ার্কশপে অন্য বিভিন্ন জায়গায় যায়, তারা কাজ বোঝেই না, তাদের কাছে যায় কাজগুলি যায়, তারা ধরা খায়। ওয়ার্কশপ মালিক অনেক ওয়ার্কশপ মালিক ক্যালিব্রেশন পারে না, ক্যালিব্রেশন পায় না, বিভিন্ন লোক থেকে ডাকে, তাদেরকে অনেক হয়রানি করে। তার জন্য আমি ক্যালিব্রেশন সহ এবং কি ক্যালিব্রেশন যারা না পারে তাদেরকে ক্যালিব্রেশনটা পর্যন্ত আমি করে দিই। নতুন গাড়ি 5 নম্বর 6 নম্বর ফেল মারবো আমি অন্তপক্ষে দেয়া আমার লোক দিয়ে আমি পারফেক্ট করে 100 করে কাজ করে দিয়ে আসি। গ্যারান্টি সহ যে কোনো ওয়ার্কশপ মালিক যে কোনো মুহূর্তে যে কোনো প্রান্তে আমাকে ডাকলে পাবে। কিন্তু তারা যে কোনো মতো জানে না, বিভিন্ন জায়গায় যা বড় বড় জায়গায় মনে করে কাজ পারে, আসলে তারা কাজ পারে না। তারা কাজ না পারে, কাজ বেরা বসে ধরার কারণে ওই সমস্ত ওয়ার্কশপগুলি গেড়ে যারা ভোগে, এগুলো ওয়ার্কশপ মালিকরা ভোগে। ওয়ার্কশপ মালিকরা আমার নাম্বারগুলি পায় না, ওয়ার্কশপ মালিকের জন্য এই নাম্বারগুলি আমি চ্যানেলে আছে, আমার নাম্বার আছে। আপনারা দোয়েল ক্লাস 100% গ্যারান্টি সহ 6 মাসের 1 বছরের গ্যারান্টি সহ এবং কি কোনো গ্যারান্টি ছাড়া একটা দোয়েল ক্লাসের ফেল নাই। আমি 4 বছর ধরে কাজ করি এবং কি আমি অনেক কাজ করেছি। একটা কাজ আমার রিপোর্ট অনেক মালিক অনেক মানুষ কাজ ধরে বসে, বড় বড় জায়গা মানে কাজ ধরে বসে, কিন্তু কাজ ধরে ওই কারণেই ওয়ার্কশপ মালিকরা ভোগান্তির শিকার হয়। ভোগান্তির শিকার হয়ে গেলে তারা বিভিন্ন অবস্থানে ভোগে। গাড়ির মালিক ওই অদ্বৈত হয় যে ওয়ার্কশপ মালিক কাজ করে, আসলে ওয়ার্কশপ মালিক কাজ করে, যেখান থেকে কাজ করে এসে সেই লোকেরা কাজ বোঝেন, তারা কাজটি ধরে ফেলা। ওয়ার্কশপ মালিকের কোনো দোষ নাই, ওয়ার্কশপ মালিক ঠিকই কাজ করে, কিন্তু যাদের কাছে কাজ ধরাইছে তারা তো অথচ তারা বিপদে ফেলায় তাদেরকে। তাদের বিপদে ফেলানোর কারণে তারা গাড়ির মালিকের কাছে সমস্যা মনে করা হয়। কিন্তু আমরা কাজগুলি গ্যারান্টির সাথে করে দিই। যে কোনো ওয়ার্কশপ মালিক হোক, ছোট বড় গ্যারেজ মালিক যে কোনো জায়গা থেকে আসুক, আমরা ওয়ার্কশপ মালিকদেরকে কাজ গ্যারান্টি সহ এবং কি করে দিই। এবং একটা কাজও আমাদের ফল নেই। অনেকে দেখা গেছে করে 20টার মতো 15টা হয়ে যায়, তো 15টা হয়ে গেলে 5টা ধরা খেলেই তো ওই গ্যারেজ মালিকের ব্যবসা শেষ। 5টা ধরা খাইলেই গ্যারেজ মালিকের ব্যবসাটা শেষ। তাহলে আমি 20টা করলে আপনি একটা ওয়ার্কশপ মালিক 20টা করলে 20টাই আমার কাছে পারবে এবং কি 100% গ্যারান্টি সহ দিয়ে আমরা কাজ করবো। রিপিট কাটছি, এগুলো আমি খোলাবো আর এটা কাটছি, এটা কমপ্লিট করে দিচ্ছি। আপনারা দেখেন কাজগুলি যারা জানেন না তাদের জন্য, তারপরে যে ওয়ার্কশপ মালিকরা চেনেন না, আমার নাম্বার জানা নাই, তাদের জন্য এই ভিডিওটা ছাড়া এবং কি আমার নাম্বার দেওয়া আছে। আপনারা যে কোনো ওয়ার্কশপ মালিক, যে কোনো গ্যারেজ মালিক, যে প্রান্তেই থাকেন, বড় ওয়ার্কশপ কোম্পানি, বড় বড় বিভিন্ন কোম্পানি থেকে আসে, বিভিন্ন কোম্পানি, কোনো কোম্পানির নাম বলবো না, কোনো গ্যারেজের নামও বলবো না, যার যার যারা ব্যবসা করে। কিন্তু বিভিন্ন জায়গায় আপনারা অন্যান্য বড় বড় কারখানায় যায় গ্যারেজ মালিকরা হয়রানি শিকার হইল। বিভিন্ন আমরা কাজ পারি, বড় বড় জায়গা আছে এই ঢাকার ভিতরে, হ্যাঁ মনে করেন আমরা কাজ করি, হ্যাঁ মনে করেন ম্যানুয়াল, আসলে এটা ম্যানুয়াল না, এটা ম্যানুয়াল না। তারা মনে করেন ম্যানুয়ালের মধ্যে তারা ম্যানুয়ালের তারা কাজ পারে, তারা বিভিন্ন হাজার হাজার কাজ করতে, অথচ এটা ম্যানুয়াল না। তারা মনে করে ম্যানুয়াল, এই ম্যানুয়াল মনে করে তারা কাজগুলি করে দেয়, কিন্তু বিভিন্ন তারা নাম করা জায়গা, বিভিন্ন ঢাকার আশেপাশে বিভিন্ন নাম করা কি বাংলাদেশের থেকে কাজ তাদের কাছে যায়, কিন্তু আসলে তারা মনে করে এটা ম্যানুয়াল। এটা ম্যানুয়াল না, এটা হলো অটো। অটোর কারণে তারা কাম বোঝে না, তারা কামগুলি ধরে, ধরার কারণে তাদের বাইরে সব মালিকগুলিরে বিপদে ফেলা। এর মধ্যে 5টা হয়, 10টা হয় না। অনেক সময় ব্যারিং এর ফল্ট আছে, কিন্তু ব্যারিং এর তা তো বুঝেই না, তারা ব্যারিং এর কাজ করলে নতুন ব্যারিংটা করে দেয়। নতুন ব্যারিং এর তো কিছু কাজ আছে, কাজ তুলি করে দিলে আমরা নতুন ব্যারিংটা সেট করে দিলে 100% নতুন ব্যারিং 1 বছর কিছু হয় না। কিন্তু ব্যারিংগুলি যে কিভাবে সেট করতে হবে এটাও তো অনেকে তারা জানে না, কিন্তু তারা কাজগুলি করে।
করার কারণে তাদের সমস্যাগুলি তাই ওয়ার্কশপ মালিকেরই ভয় করে। ওয়ার্কশপ মালিক কি কাজ, তাদের তো সমস্যা না, সমস্যা যেখানে কাজ করেছে তাদের সমস্যা, কিন্তু এইগুলি অনেক জানে না। এই কারণে আমি আপনাদের মাধ্যমে চ্যানেলটা ছাড়ছি। আমার নাম্বার দেওয়া আছে, যারা এই চ্যানেলগুলি দেখতেছেন আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো ওয়ার্কশপ মালিক এই প্রান্তে থাকেন, যে বাংলাদেশ যে কোনো প্রান্তে থাকেন, আমার চ্যানেলে আপনারা অন্তপক্ষে ফোন দিবেন। ফোন দিলে আপনার জুয়েল ক্লাস আপনারা খোলাবেন, খোলাইলে আমার কাছে পরামর্শ নেবেন। যে জায়গায় কাজ করা ভালো, যারা কাজের উপর নির্ভরশীল, তাদেরকে আপনারা কাজ দিবেন। তাহলে আপনাদের জন্য উপকারিত হবে, কাউ ক্ষতিগ্রস্ত হবেন না। আসসালামু আলাইকুম।